নাসার ভয়েজার 1 প্রোবটি মহাকাশ থেকে আসা একটি অস্বাভাবিক হামিং শব্দকে তুলে ধরেছে। নাসা ভয়েজার 1 স্পেসক্রাফটের সাহায্যে 44 বছর আগে থেকে আমাদের ইউনিভার্সের অজানার খোঁজ করতে শুরু করেছিল এবং 9 বছর আগে এটি আমাদের সৌরজগতের সীমানাকে পার করে আজ এটি আমাদের পৃথিবীর থেকে সব থেকে দূরের মানব নির্মিত কোনো বস্তু। এই স্পেস প্রোবটি বর্তমানে ইন্টারস্টেলার স্পেসে পৌঁছে গিয়েছে। সেই সাথে এই স্পেস প্রোবটি ইন্টারস্টেলার স্পেসের ওই শূন্য স্থানে অজানার খোঁজ করে চলেছে এবং আমাদের সৌরজগতের বাইরের বিশ্বকে বুঝতে সহায়তা করার জন্য মূল্যবান ডেটা আমাদের পৃথিবীতে পাঠাচ্ছে। বিজ্ঞানীরা এখন বলছেন যে এই দূরবর্তী মহাকাশযানের উপরে থাকা যন্ত্রগুলো ইন্টারস্টেলার স্পেসে অল্প পরিমাণে গ্যাসের ধ্রুবক কণা দ্বারা উৎপন্ন কম্পন, যেটাকে বলা যায় অবিচ্ছিন্ন হাম শব্দ, সেটাকে শনাক্ত করেছে। নেসার অ্যাস্ট্রোনমি জার্নালে প্রকাশিত গবেষণার অনুসারে একটানা হয়ে চলা এই হাম শব্দটি প্লাজমা তরঙ্গের কম্পন দ্বারা তৈরি হতে পারে এবং এটিও একটি দুর্লভ একটি ঘটনা। কর্নেল বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বাধীন একটি দল 14 বিলিয়ন মাইল দূরের ভয়েজার 1 এই ডেটাকে অধ্যয়ন করছে। ভয়েজার 1 স্পেসক্রাফটটি 1979-তে বৃহস্পতি এবং শনি গ্রহকে ফ্লাইবাই করে আমাদের সৌরমণ্ডলের সীমাকে পার করে ইন্টারস্টেলার স্পেসের দিকে যাত্রা শুরু করে এবং এটি আগস্ট 2012-তে ইন্টারস্টেলার স্পেসে প্রবেশ করে যায়। পূর্বে যখন ভয়েজার 1 হেলিওপসকে অতিক্রম করে তখন ভয়েজারে থাকা প্লাজমা ওয়েভ সিস্টেমটি গ্যাসের কম্পনকে শনাক্ত করেছিল, তবে সেগুলো ছিল আমাদের সূর্যের কারণে তৈরি। গবেষকরা এখন এটাই বিশ্বাস করছেন ইন্টারস্টেলার স্পেস তাদের ভাবনার থেকেও আরও বেশি অ্যাক্টিভ। ভয়েজার 1 থেকে সংগ্রহ করা এই সমস্ত তথ্য বিজ্ঞানীদের ইন্টারস্টেলার মিডিয়াম সম্পর্কে অনেক কিছু জানতে সাহায্য করবে। ভয়েজার 1 হলো একটি 722 কিলোগ্রামের স্পেস প্রোব, যেটাকে নাসা 1977 সালের 5 সেপ্টেম্বর মহাশূন্যে প্রেরণ করেছিল। এটাকে প্রেরণ করা হয়েছিল আমাদের সৌরজগতের বাইরের পরিবেশের সম্পর্কে জানার জন্য। এই স্পেসক্রাফটটি বর্তমানে আমাদের থেকে 152 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে আছে, যেখানে আমাদের সূর্যের আলোকে পৌঁছাতেও 21 ঘন্টা 4 মিনিট 42 সেকেন্ডের সময় লাগে। তো আপনি বুঝতেই পারছেন এটি আমাদের থেকে কতটা দূরে আছে। এই ভয়েজার স্পেসক্রাফটের মধ্যে একটি গোল্ডেন রেকর্ড রাখা হয়েছে, যেটা এলিয়েনদের জন্য একটি মেসেজ। এই গোল্ডেন রেকর্ডের মধ্যে কিছু সাংকেতিক চিহ্নের মাধ্যমে এই মেসেজটি এলিয়েনদের জন্য প্রদান করা হয়েছে। নেক্সটের ভিডিওতে এই সাংকেতিক চিহ্নের মাধ্যমে আমাদের বিজ্ঞানীরা কি মেসেজ দিয়েছেন এলিয়েনদের, সেটাকেই জানার চেষ্টা করব। সো বন্ধুরা, এটা ছিল একটি লেটেস্ট আপডেট যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। থ্যাঙ্কস ফর ওয়াচিং, টেক কেয়ার, বাই বাই।